আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমরাও ইনশাল্লাহ খুবই ভালো আছি। আজকে কিছু হেড নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। সেটগুলি বিক্রয় করা হবে। সো দেখতেই পারছেন ইতিমধ্যে ডেল্টা 9001 সেটটা একদম ফুল ফ্রেশ নতুন, একদম হয়তোবা দুই একটা প্রোগ্রাম মারা হচ্ছে। তারপরে আছে CA20 একদম ফ্রেশ, শুধু একটা ক্যাপাসিটার চেঞ্জ ভিতরে। তারপর 4080 এই সেটটা সেল হয়ে গেছে। তারপর একটা সেট আছে 4080। সো দেখা যাচ্ছে সেটটা টুকটাক কাজকাম করা হয়েছে, সেট একদম ফ্রেশ আছে, যত খুশি লোড দিয়ে নেবেন। সো সেটগুলো দেখা যাচ্ছে। আমাদের ভিডিওগুলো আগে ভালো করে দেখবেন, তারপর আমাদের থেকে সেটগুলো কালেক্ট করবেন। সো সেটগুলো দেখা যাচ্ছে, সেটগুলো একদম নতুনের মতো ফ্রেশ কন্ডিশন, একদম চকচকা নতুনের মতো কন্ডিশন, কোনো প্রকার প্রবলেম নেই। সো সেটগুলো আমাদের থেকে নো টেনশনে নিতে পারেন। আপনারা যতক্ষণ খুশি সরাসরি আমার দোকানে এসে চেক দিয়েও নিতে পারেন, কোনো সমস্যা নেই। সো সেটগুলো দেখাই যাচ্ছে। তো তারপর কিছু সেট দেখাইতেছি। আহুজা 120, আহুজা 80 এবং আহুজা 120 সিলিকন এবং মেটাল। সো সেটগুলো আবারও ডিসপ্লেতে ভালো করে দেখাইতেছি। সো আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এবং এখানে আছে স্ট্রেঞ্জার SPB 2000 সেটটা খুবই ভালো। যারা স্ট্রেঞ্জার সেট ব্যবহার করেন তারা অবশ্যই জানেন স্ট্রেঞ্জার সেটগুলো আসলে কেমন পাওয়ারফুল এবং এর লোড ক্ষমতা কতটুকু, এটা সবাই ভালো করে জানেন। তারপর নিচে যেটা দেখতেছেন এটা হলো আপনার ডেল্টা প্রফেশনাল পাওয়ার অ্যাম্পলিফায়ার P9001 সেটটা একদম ফুল ফ্রেশ, ভিতরে কোনো কাজকাম করানো হয়নি, একদমই ফ্রেশ আছে, কোনো প্রকার সমস্যা নেই। সো সেটগুলো দেখা যাচ্ছে। আমাদের লোকেশন কুড়িগ্রাম জেলা, নাগেশ্বরী থানা, ভিতরবন বাজার। কুড়িগ্রাম জেলার আশেপাশে যে সকল ভাই আমার ভিডিওগুলো দেখতেছেন তারা সরাসরি আমাদের দোকানে এসে মাল বাজার চেক করে নিতে পারেন। আর দূর থেকে যে সকল ভাইয়েরা দেখতেছেন তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মালগুলো দেশের যে কোনো জেলায় নিতে পারেন। সো সেটগুলোর পিছনের পার্টটা আমরা আপনাদেরকে দেখাতেছি, দেখতে থাকেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন। সো বরাবরের মতো আমাদের সেকেন্ড হ্যান্ড সাউন্ডের শোরুম। পুরাতন সাউন্ডের মাল ক্রয় এবং বিক্রয় করতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রতিটা মেশিনের ভিডিও পরবর্তীতে দেওয়া হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। সকলকে ধন্যবাদ।